স্পোর্টস অ্যান্ড এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে জিকের একটি খুব গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে চলে এলাম। আজকের আলোচনা করব বিভিন্ন দেশের জাতীয় ফুলের নাম নিয়ে, যেগুলি আগামী চাকরির পরীক্ষার খুবই ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং যারা আজকের আমার চ্যানেল নতুন তাদের উদ্দেশ্যে বললো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার আপলোড করা নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকে নতুন ভিডিওটি। বন্ধুরা, আজকের খুবই গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে চলে এলাম। আজকের আলোচনা করব বিভিন্ন দেশের জাতীয় ফুল নিয়ে। এর আগের একটি ভিডিওতে বিভিন্ন দেশের জাতীয় প্রতীক নিয়ে আলোচনা করা হয়েছিল, তা আপনারা অবশ্যই দেখে নেবেন। তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। তো বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। বলা হয়েছে দেশের নাম কানাডা, অর্থাৎ কানাডার জাতীয় ফুলের নাম হচ্ছে ম্যাপল। ম্যাপল হচ্ছে কানাডার জাতীয় ফুল, অর্থাৎ যদি বলা হয় কানাডার জাতীয় ফুলের নাম কি, উত্তর হবে কি ম্যাপল। পরেরটা দেখা যাক, বলা হয়েছে ফ্রান্স। ফ্রান্সের জাতীয় ফুলের নাম হচ্ছে লিলি। তাহলে লিলি কোন দেশের জাতীয় ফুল? ফ্রান্সের। ঠিক আছে। পরেরটা আছে ইতালি। 3 নম্বরে বলা হয়েছে ইতালি। ইতালির জাতীয় ফুলের নাম কি? সাদা লিলি। ঠিক আছে, সেই জন্য দুটো পরপর রাখা হয়েছে। তাহলে ইতালির জাতীয় ফুলের নাম কি? সাদা লিলি। ঠিক আছে। পরের 4 নম্বরে রয়েছে জার্মানি। জার্মানির জাতীয় ফুলের নাম কি বন্ধুরা? জার্মানির জাতীয় ফুলের নাম হচ্ছে ভুট্টা। ঠিক আছে। পরে আসছে 5 নম্বরে ভারত। ভারতের জাতীয় ফুলের নাম হচ্ছে পদ্ম। এটি আমরা সকলেই জানি। ঠিক আছে। তো ভারতের জাতীয় ফুলের নাম হচ্ছে পদ্ম। পরেরটা দেখা যাক কি বলা হয়েছে 6 নম্বরে। 6 নম্বরে বলা হয়েছে আয়ারল্যান্ডের জাতীয় ফুলের নাম হচ্ছে শ্যামরক। ঠিক আছে, আয়ারল্যান্ডের জাতীয় ফুলের নাম কি বন্ধুরা? শ্যামরক। 7 নম্বরে কি বলা হয়েছে বন্ধুরা? 7 নম্বরে বলা হয়েছে জাপান। জাপানের জাতীয় ফুলের নাম কি? ক্রিসিন্থেনাম চন্দ্রমল্লিকা। ঠিক আছে, জাপানের জাতীয় ফুলের নাম হচ্ছে ক্রিসিন্থেমাম চন্দ্রমল্লিকা। 8 নম্বরে আসে স্কটল্যান্ড। স্কটল্যান্ডের জাতীয় ফুলের নাম হচ্ছে তিস্তেল। ঠিক আছে, স্কটল্যান্ডের জাতীয় ফুলের নাম কি বন্ধুরা? তিস্তেল। 9 নম্বরে বলা হচ্ছে স্পেন। স্পেনের জাতীয় ফুলের নাম হচ্ছে ডালিম। স্পেনের জাতীয় ফুলের নাম কি বন্ধুরা? ডালিম। 10 নম্বরে বলা হয়েছে ইংল্যান্ড এবং ইরান। ইংল্যান্ড এবং ইরান এই দুটি দেশেরই জাতীয় ফুলের নাম হচ্ছে গোলাপ। ঠিক আছে। পরেরটা আসা যাক 11 নম্বরে। 11 নম্বরে কি বলা হয়েছে? 11 নম্বরে মিশর। মিশরেরও জাতীয় ফুলের নাম হচ্ছে পদ্ম। তো বন্ধুরা, ভারত এবং মিশরের জাতীয় ফুলের নাম কি তাহলে? ভারত এবং মিশরের জাতীয় ফুলের নাম হচ্ছে পদ্ম। তারপরে আসছে 12 নম্বর। 12 নম্বরে আসছে গ্রিস। গ্রিসের জাতীয় ফুলের নাম হচ্ছে ভায়োলেট। ঠিক আছে, গ্রিসের জাতীয় ফুলের নাম হচ্ছে ভায়োলেট। তারপরে আসছে 13 নম্বর। 13 নম্বরে বলা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় ফুলের নাম হচ্ছে শাপলা। ঠিক আছে, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি বন্ধুরা? শাপলা। 14 নম্বর। 14 নম্বর হচ্ছে হল্যান্ড। হল্যান্ডের জাতীয় ফুলের নাম কি বন্ধুরা? টিউলিপ হচ্ছে হল্যান্ডের জাতীয় ফুল। 15 নম্বরে আসছে চীন। চীনের জাতীয় ফুলের নাম কি বন্ধুরা? নাসিমাম। ঠিক আছে, চীনের জাতীয় ফুলের নাম হচ্ছে নাসিমাম। ঠিক আছে। পরেরটা আছে যাক 16 নম্বর। 16 নম্বরে বলা হয়েছে আমেরিকা। আমেরিকার জাতীয় ফুলের নাম কি বন্ধুরা? গোল্ডেন রোজ। ঠিক আছে, আমেরিকার জাতীয় ফুলের নাম কি বন্ধুরা? গোল্ডেন রোজ। পরেরটা আছে যাক 17 নম্বর এবং আজকের আলোচনার শেষ নম্বর। বন্ধুরা, পরেরটা বলা হয়েছে শেষ নম্বরে মেক্সিকো। মেক্সিকোর জাতীয় ফুলের নাম কি বন্ধুরা? মেক্সিকোর জাতীয় ফুলের নাম হচ্ছে ক্যাকটাস। ঠিক আছে, এই ছিল আজকের বিভিন্ন দেশের জাতীয় ফুল সম্পর্কিত আলোচনা।